শুভ সকাল। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। সকাল সকালই আজকে ব্লগটি শুরু করে দিয়েছি। আশা করব আপনাদের কাছে ভালো লাগবে। আর এই তো বাজার কিছুটা নিয়ে এসেছে, আর অল্প বাজারই এনেছে। তো কি এনেছে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আপনারা আমার ভিডিও দেখার শুরুতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর এই তো আমি বাজারগুলো একটু বের করে নিচ্ছি। তো এখানে লবণ এনেছে, তারপরে রিন পাউডার এনেছে, সাথে একটা মগও ফ্রি পেয়েছে। এটা 1 কেজির সাথে একটা মগ ফ্রি দিয়েছে। মগটা বেশ ভালো, আরএফএলের ছিল, আমার কাছে ভালো লেগেছে। আর সাথে চিনি এনেছি, আর একটা মাক্স দুধ এনেছি 100 গ্রামের, আর মিষ্টি কুমড়া আছে। তো মিষ্টি কুমড়া ভাজি বানাবো আজকে। আর আটা এনেছি, এটা খোলা আটা। তো এখন আটাগুলোকে আমি রেখে দিব। আর এই তো সকালের নাস্তা বাড়ি থেকে কিনে এনেছি, আর বাসায় চা বানিয়েছি। তো এখন চা নাস্তাটা আর কি খেয়ে নিয়েছি আমি। আর এখন আটাগুলো বের করে চেলে তারপরে রেখে দিব, আর চিনিগুলো এখন ডিব্বায় ভরে রেখে দিচ্ছি। তো আপনারা আমার সাথেই থাকুন। এগুলো হলো মেহেদি পাতা। তো মেহেদি পাতাগুলোকে এখন আমি ছিঁড়ে নিব, ছিঁড়ে তারপরে শিলপাটায় বেটে নিব। তো পাতাগুলো আর কি পরিষ্কার করে ধুয়ে তারপর আমি শিলপাটায় আর কি বেটে নিচ্ছি। তো বাটা শেষে আর কি আমি এই তো সাথে এখানে নিয়েছি হলো কি বলে এটাকে, ভুলে গিয়েছি, মেথি। তো সাথে আমি মেথি নিয়েছি, মেথি আর মেহেদি দুটাই আর কি মিক্স করব, তারপরে চুলে লাগাবো। তো এখন আর কি ভালো করে এটা মিক্স করে দিচ্ছে আমার সাহেবে। তো এটা মিশিয়ে তারপর মাথায় দিয়ে দিব। আর এখানে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি।
মিষ্টি কুমড়া ভাজি বানিয়ে নিচ্ছি। মুরগির গিলা আর কলিজা রান্না করব, তাই মশলাটা কষিয়ে নিচ্ছি। তো সব কিছু আর কি দিয়ে কষিয়ে তারপরে ঝোলের পানিটা দিয়ে আর কি রান্নাটা করে নেব। তো আপনাদের সাথে ডিটেল শেয়ার করিনি, কম বেশ সবাই আর কি রান্না করতে পারেন। তো মুরগির মাংস রান্না করার জন্য যা যা মশলা লাগে সব কিছুই এখানে দিয়েছি। তো একটু ঝোল ঝোল করেই রান্না করব। তো ভাতে বলক চলে এসেছে। তো রান্না শেষে আর কি আমি এই তো আর কি সেলাই মেশিনে বসেছি। তো দুপুরবেলা এটা, তো রান্না শেষ, তো ভাবলাম যে মেশিনে একটু বসি, একটা কাপ্তান ড্রেস বানাই। তো সেজন্য একটা কাপ্তান ড্রেস বানালাম। তো এই তো কাপ্তানটা একটু দেখিয়ে দিচ্ছি যে আমি বানিয়েছি। তো এখানে তো ফিতাও দিয়েছিলাম, ফিতা ঘর বানিয়েছি। তো আমি প্রথম বানিয়েছি কাপ্তান, আর আমি ওরকম পারদর্শী নই যে সেলাই মেশিনের কাজ অতটা ভালো পারি, নতুন, তাই আর কি দেখে দেখে বানিয়েছি যতটুকু পেরেছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো আমি নতুন হিসেবে যা বানিয়েছি মাশাআল্লাহ আমার কাছে বেশ ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। তো আমি আপনাদেরকে দোনো পাশে আর কি দেখিয়ে দিচ্ছি, এটা সামনের পার্ট আর ওটা হলো পিছনের পার্ট। তো সামনের পার্টে ফিতা আছে আর পিছনে কোনো ফিতা নেই, আর গলাটাও একটু দেখিয়ে দিলাম। তো আমি দুইটা বানিয়েছি, দোনোটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বাসায় আমার ওড়না ছিল, বড় বড় ওড়নাগুলো ছিল সুতি পাতলা, আর এই গরমে সুতি পাতলা ওড়না আর কি পরা হয় না, সেজন্য ভাবলাম যে ওড়নাগুলো দিয়েই আর কি আমি কাপ্তানটা বানিয়ে ফেলি। তাই আর কি কাপ্তানটা আমি বানিয়ে ফেললাম। কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। তো আমার খুব খিদা পেয়েছে, তাই আমি এখন খাবারটা খেয়ে নিব। তো এই তো ভাত নিয়ে নিচ্ছি। তো ভাতের সাথে আর কি কাঁচামরিচ আর কাঁচা পেঁয়াজ আর লেবু আর মুরগির যে গিলা কলিজি রান্না করেছি সেটা নিয়ে আর কি ভাতটা এখন খেয়ে নিব। আমি খাবার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।